হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা বর্তমান হাইপড প্রোডাক্ট প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পুর একটা রিভিউ নিয়ে এসেছি। এই প্রোডাক্টটা মাঝে বেস্ট হাইপড হয়েছিল, তখন আমি এটা পারচেস করে ইউজ করেছিলাম। এখন আবার দেখছি হুট করে সবাই এটা পারচেস করতে শুরু করেছে। সো আমি ভাবলাম কেননা আমার চ্যানেলে তোমাদের জন্য আমি এটার একটা রিভিউ শেয়ার করি, যাতে তোমাদের জন্য এটা পারচেস করবে কি করবে না এটা বুঝতে সুবিধা হয়। সো আর কথা না বাড়িয়ে চলো তোমাদের সাথে আমি রিভিউটা শেয়ার করি। আমার কাছে এই মুহূর্তে যে ভার্সনটা আছে এটা হচ্ছে প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পুর ড্যামেজ রিপেয়ার রেড হিবিস্কাস কোকোনাটের যে ভার্সনটা সেটা। এটার আরও 4টা ভার্সন আছে। একটা হচ্ছে হেনা, একটা অ্যালোভেরা আর একটা হিজাব রিফ্রেশিং। সো আমার অ্যালোভেরা স্যুট করে না, দ্যাটস ওয়াই আমি অ্যালোভেরাটা কিনিনি। আমি এই হিবিস্কাসেরটা কিনেছিলাম। তো কেনার পরে এই শ্যাম্পুটা তখন আমি আমার কিছু বিশ্বস্ত ইউটিউবার বলো বা বিভিন্ন ফেসবুক পেজে এটার আমি খুব ভালো রিভিউ দেখি যে এটা চুল খুব সুন্দর সিল্কি করে, ড্যামেজ রিপেয়ার করে, খুবই ভালো। সো আমি এটা দেখে ভাবলাম যে কিনে নেই, দেখি কেমন করে। তো আমি এটা কেনার পর কিছুদিন ইউজ করলাম। হ্যাঁ, বেশ ভালো হয়েছে। চুল খুব ভালো সার্ভিস দিচ্ছিল, মানে আমার চুল খুব সিল্কি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। তো এরপর থেকে হুট করে আমার প্রচণ্ড হেয়ার ফল শুরু হয়, আমার চুল রাফ হয়ে যেতে থাকে। আমি ঠিক বুঝতে পারিনি কেন এরকম হয়। খুব সম্ভবত এই প্রোডাক্টটা আমার স্যুট করেনি, দ্যাটস ওয়াই এটা। তো আমি এই প্রোডাক্টটা এখানে আসার পর থেকে আর আমি এটা ইউজ করিনি। আমি ভাবলাম যে তাহলে এটা হয়তো আমার হেয়ারে স্যুট করছে না, আমি এটা ইউজ করা অফ করে দিই। তো যাদের চুল একটু সেন্সিটিভ তারা এই শ্যাম্পুটা একটু বুঝে শুনে ইউজ করো। এটা আমি অনেকের কাছেও শুনেছি যে তাদের চুলে কিন্তু এই শ্যাম্পুটা স্যুট করে নাই, ওদেরও অনেক চুল টুল পড়েছে। সো যারা একটু সেন্সিটিভ, চুলে সবসময় সব কিছু স্যুট করে না, আমি বলবো তোমরা একটু রিসার্চ করে দেন এই শ্যাম্পুটা কিনো। এটা এরকম একটা প্লাস্টিকের বটলে আসে এবং এটা হচ্ছে মিডিয়াম সাইজটা। এখানে 170 ml এর মতো প্রোডাক্ট থাকে আর এটার প্রাইস হচ্ছে 185 টাকা। এটার ইনগ্রিডিয়েন্ট লিস্টে যদি তোমাদের মনে হয়, আমি ক্যামেরার কাছে দেখাচ্ছি, যে কোনো কিছু তোমাদের জন্য সুইটেবল না তাহলে তোমরা হচ্ছে এটা ইউজ করো না, যদি তোমাদের কিছু স্যুট না করে থাকে। এছাড়া এটার গতানুগতিক যত রিভিউ আমি দেখেছি মোটামুটি এটা ভালো। তো আমার এটা ইউজ করার পরে যখন এটা আমার ভালো কাজ করছিল না, আমি ভাবলাম শ্যাম্পু সুইচ করি। আমি শ্যাম্পু সুইচ করে কিন্তু ট্রিসেমির এই শ্যাম্পুটা নিয়েছিলাম। আনফর্চুনেটলি এটাও আমার স্যুট করে নাই। রিজন হচ্ছে যে আমার চুলে কালার করা নাই। আমি এটার একটা রিভিউ শেয়ার করেছিলাম, তো সেখানে আমি একটা কথা মেনশন করতে ভুলে গিয়েছিলাম যে যাদের চুলে কালার করা নাই তাদের কিন্তু চুলে হয়তো বা এটা স্যুট করবে না, তাদের সাথেও হয়তো আমার মতো সমস্যাই হবে যে চুল পড়ে যাচ্ছে। সো তোমরা একটু রিসার্চ করে এই ক্যারাটিন স্মুথ শ্যাম্পুটা কিনবে। আসলে প্রোডাক্ট খারাপ না, আমাদের এক একজনের এক এক ধরনের জিনিস স্যুট করে না, এটা আমরা ভুল করে ফেলি প্রোডাক্টটাকে খারাপ বলে। তো এখন আমি আবার আমার পুরানো শ্যাম্পু মাই লাভ সানসিল্ক পিঙ্কে সুইচ করেছি। আমি খুব জলদি তোমাদের সাথে এটারও একটা রিভিউ আমার চ্যানেলে শেয়ার করে ফেলবো। তো আপুরা, এটাই ছিল আমার প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পু ড্যামেজ রিপেয়ার শ্যাম্পু সম্পর্কে রিভিউ। আশা করছি তোমাদের রিভিউটা একটু হলেও হেল্পফুল হবে, একটু হলেও ভালো লাগবে। যদি রিভিউটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।